এটাই হলো ইঞ্জিন ম্যালফাংশনের লাইট। চেক করিয়ে নিতে পারো, একবার দেখিয়ে নিতে পারো যাতে ইন্টারনাল কিছু প্রবলেম আছে কিনা ধরাও পড়ে যাবে। তো আজকে রেসপন্স খুব ভালো পেয়েছি। বাজার তো পুরো আগুন। যেমন পটলের দোরমা, টক দই আর একটু মগজদানা বাটা আর কি দিলাম, খোয়া। আমি তো কোনো আমি চিনি না, আমার কাছে কি দশেরা কি হিমসাগর, পায়েসে কিশমিশ কাজু বাদাম কেশর। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল শুট টু এক্সপ্রেস। আজকে সকালটা প্রচণ্ড গরমের, মানে শুরুই হয়েছে একদম গরম দিয়ে। তো ঘুম থেকে উঠে আগে গাছে জল দিয়ে দিলাম, তারপর আমার চানও হয়ে গেছে। এবার গিয়ে আগে চা বিস্কিটসটা খেয়ে নেবো, কারণ আজকে বাজারও যেতে হবে। তো অনেক কিছু রয়েছে, একদম টাইট শিডিউল। তারপর অফিস। হয়ে গেল আমার চা গরম। আজকে সকাল থেকেই যা গরম, সারাদিনটা কিভাবে পেরোবে জানি না। আর ওয়েদার আপডেটেও দেখলাম বৃষ্টির চান্সেস আজ খুবই কম। বেরিয়ে পড়লাম রেডি হয়ে বাজার যাওয়ার জন্য। মাছ বাজার আছে, সবজি বাজারও করার আছে। তো দেখা যাক কি পাই বাজারে। চলে এলাম বাজার করে। তো বাজার কি করব, বাজার তো পুরো আগুন। যেমন সবজির বাজার সেরকম মাছের বাজার। ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে পিউ, সেজন্য বসে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে মশলা ওটস, সব রকম সবজি দিয়ে। তার সাথে এটা কি করেছিস? আলু নেনুয়া ছোলার ডাল দিয়ে চচ্চড়ি। আচ্ছা, এটা এখনই করলি নাকি? হ্যাঁ। তার সাথে হাফ বয়েলড এগ। ব্রেকফাস্টটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। খাবার কমপ্লিটের পর নিয়ে নিলাম এইবার টক দই, কারণ এত গরমে টক দই বেশ ভালোই লাগবে খেতে। এখন রেডি হয়ে গেলাম অফিস বেরোনোর জন্য। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অফিস ছুটির পরে। অফিস ছুটির সময় বেরোনোর সময় হট করে খেয়াল করলাম যে বাইকের ইঞ্জিন ম্যালফাংশন ইন্ডিকেটারটা অন হয়ে আছে। তো সেজন্য আমার এই যাতায়াতের রাস্তাতেই পড়ে ইয়ামাহা শোরুমের সার্ভিস সেন্টার। তো সেজন্য সেখানে চলে এসেছিলাম। এটাই হলো ইঞ্জিন ম্যালফাংশনের লাইট। তো এই লাইটটাই স্টিল হয়ে অন ছিল যখন আমার প্রবলেম ছিল আরপিএমের। তো এটা ঠিক করে দেওয়ার পর এই লাইটটা অফ হয়ে যাচ্ছে, তার মানে আর কোনো প্রবলেম নেই। তো আজকে রেসপন্স খুব ভালো পেয়েছি। আসার সাথে সাথেই ওরা চেক করে দেখে নিল আরপিএমের কিছু কম বেশি ছিল, তো সেটা সেট করে দিল। এফআই স্টেশনও দেখলাম আজকে ঠিক হয়ে গেছে। আর এতদিন যে এফআই সিস্টেমটা খারাপ ছিল, তো এটা একদম ঠিক করা হয়েছে। তো এটা একটা বিশাল বড় ব্যাপার। একদিন পরে এটা ঠিক হলো। তো যাদের এই ফল্ট আছে, তো তোমরা এখানে চেক করিয়ে নিতে পারো, একবার দেখিয়ে নিতে পারো যাতে ইন্টারনাল কিছু প্রবলেম আছে কিনা ধরাও পড়ে যাবে। এবার ব্যাক টু হোম। এদিকটা একটু নেবো, দাঁড়াও। সিগন্যালটা আজকে খোলা আছে। টাইমিংটা ভালো ছিল, না হলে ওয়েট করতে হতো। হ্যাঁ, আজকে সকাল থেকে বিশাল গরম ছিল, তাই জন্য মানে খুব কষ্ট হচ্ছিল। কিন্তু আজকে হঠাৎ করে দুপুরের পর থেকে একটু ঝড় মতো কিরকম উঠলো, তারপর থেকে দেখছি ওয়েদারটা দারুণ হয়ে গেছে। আর এখন অতটা গরমও লাগছে না। বাড়ি ফেরার সময় নাহলে এই টাইমটা পুরো আগুনের ফলকা উঠে থাকে, এতটাই গরম লাগে, তাই না বল? হ্যাঁ, আরে কখন ওয়েদার চেঞ্জ হয়েছে আমি তো খেয়ালই করিনি। হ্যাঁ, ওয়েদার চেঞ্জ হয়েছে।
অফিস থেকে ফিরে এত গরম যে চান করে ফ্রেশ হয়ে গেলাম, তো আবার ঘামতে শুরু হয়ে গেল। আজকে গরমটা অতিরিক্ত হয়ে গেছে। তো দেখি এত গরমে পিউ চা না শরবত কি করে। পিউ দেখছি শরবতই করেছে। নুন চিনি কাগজি লেবু দিয়ে ভালোই লাগছে। গরমে এটাই বেশ আরাম। এই গরমে চাটা খেয়ে না আরও গরম লাগতে শুরু করে দেবে। শরবত তো খাওয়া হয়ে গেল, কিন্তু খুব খিদে পেয়ে গেছে, সেই কখন লাঞ্চ করা হয়েছে, তো সেজন্য এবার খাবো চিড়ে ভাজা, সঙ্গে চানাচুর, ছোলা ভাজা, সব কিছু দিয়ে। তো বেশ ভালোই লাগে এটা, হালকা ফুলকা ইভিনিং স্ন্যাক্স। চিড়ে ভাজা এইসব স্ন্যাক্স কিছু খাওয়া হয়েছিল, কিন্তু তবু খিদে পেয়ে গেছে। এখন টাইম হয়ে গেল রাত 9টা, ডিনার করতেও এখন একটু লেট আছে। 9:30 পৌনে 10টা এরকম টাইম করে করব। সেজন্য পিউকে বললাম কি খাওয়া যায় বলতো। দেখছি হঠাৎ করে পিউ কোথার থেকে রেডি করে দিয়েছে আমাকে পায়েস। তো পায়েসটা কালকেই করা হয়েছিল, তো ফ্রিজে রাখা ছিল, পিউ ওটা ওভেনে গরম করে দিল। পায়েসে কিশমিশ, কাজু বাদাম, কেশর এসব দিয়ে করেছে, বেশ ভালোই। পিউ এমনিতে এই পায়েসটা খুব ভালোই করে। দারুণ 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 হয়েছে পায়েসটা। পিউ পায়েস ফাটাফাটি। ভালোই হলো। যে পরিমাণ খিদে পেয়েছিল, খিদেটাও একটু শান্ত হলো, আর পায়েসটাও আমার খাওয়া হয়ে গেল। আজকে ডিনারেও পিউ স্পেশাল কিছু তৈরি করছে, আমাকে বলেনি, কিন্তু নানা রকম স্মেল আসছে, সেজন্য বুঝে গেছি আজ ডিনারটাও স্পেশাল কিছু হচ্ছে। তো দেখি কি দেয় ডিনারে। এতটাই ঘুম পেয়ে গেছিলো যে আমি তো শুয়ে গেছিলাম, তো চোখটাও লেগে গেছিলো। পিউ সেই অনেকক্ষণ ধরে ডাকাডাকি করে ওঠালো, সেজন্য আমার খেতেও ইচ্ছে হচ্ছিল না। তো এখন চোখে মুখে জল নিলাম, তো কিছুটা ঠিক হলো। পিউ ততক্ষণে ডিনার রেডি করছে। আজকে ডিনারে রুটি, তার সাথে পটলের দোরমা। বাহ, দেখতে দারুণ লাগছে, দেখেই লোভ লাগছে। আর রয়েছে আম। এটা কি দশেরা? পিউ এটা বাজার থেকে নিয়ে এসছে দশেরা আম। আজ হঠাৎ মার্কেটিং করতে গিয়ে দেখছে দশেরা আম উঠে গেছে, সেজন্য নিয়ে নিল। আমি তো কোনো আমই চিনি না, আমার কাছে কি দশেরা, কি হিমসাগর, কি অ্যালফনসো, সব আমই সমান, সব কিছুই আম। পিউ বাজার যায়, এটা ওটা কোনটা কি আম চেনে, ওই নিয়ে আসে। তো বললো এটা দশেরা আম। পিউ আজকে পটলের দোরমার কি স্পেশালিটি আসে বলতো, এত যে স্মেল এলো। আগে টেস্ট করি। গ্রেভিটাও পুরো ঠিক, দেখেই পুরো লোভ লাগছে। দারুণ দারুণ হয়েছে। আমি এমনিতে তো পটল খাই না, মানে সিম্পল পটলের তরকারি হলে আমার ভালো লাগে না, সেই খেতে হয় জোর করে খাই। কিন্তু এটা লাজবাব, দারুণ টেস্ট। মনেই হচ্ছে না সেই পটল যেটা আমি পছন্দ করি না। পিউ এইবার তো বল এর কি স্পেশালিটি। খোয়া দেওয়া হয়েছে, আর বা খোয়া টক দই দেওয়াতেই টেস্টটা একদম চেঞ্জ করে দিয়েছে। গ্রেভিটা একটু ভালো হবে বলে আমি একটা গাজর গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, আর এর সাথে টক দই আর একটু মগজদানা বাটা আর কি দিলাম, খোয়া, একসাথে মিক্স করে দিয়ে দিলাম গ্রেভিটা করার জন্য। আর পটলগুলো আগেই গোটা গোটা পটলগুলোই আর কি ভালো করে খোসাটা ছাড়িয়ে একটু মানে জাস্ট একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম। আগে পটলটা সাদা তেলে রিফাইন্ড অয়েলে ভেজে তুলে নিয়েছিলাম, ব্যাস। তারপর গ্রেভিটা করলাম, একটু আদা বাটা, পেঁয়াজ কুচি ব্যাস দিলাম, আর অন্য কিছু দিইনি। আমি অফিস থেকে ফিরে তারপরে পটলের দোরমাটা করলাম, তো একদম সময় লাগেনি তৈরি করতে, আর খুব সহজেই হয়ে যায়। তো তাই জন্য আমি আজ পটল খেতে চাই না বলে আমি এইভাবেই আজকে করলাম। কেন জানি না আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে, সেজন্য ঘুমও পাচ্ছে। তো তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে নিই। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল।
এখন টাইম হয়ে গেল রাত 11:10। তো আজকে আর মনে হচ্ছে না আমি এডিট করতে পারবো, এতটাই ঘুম পেয়েছে। তো কালকে আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে এডিট করতে হবে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে নেক্সট ব্লগের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।